আপনাদের বলছিলাম না 10 কিলো শঙ্কর মাছ, এই দেখুন, এই সেই 10 কিলো সাইজের শঙ্কর মাছ। এই যে কত বড়, পুরো একদম একটা পদ্ম পাতার মতো দেখতে লাগছে, মাংসের মতো খেতে লাগবে। এই দেখো পেছন দিকটা একবারে সাদা। এই রাখলাম কাঁধ থেকে কত ভারী যেন একটা পাহাড় নেমে গেল। শঙ্কর মাছের লেজটা দেখুন শুধু, বাবা লেজটাই কাটতে কতক্ষণ লাগবে দেখো। প্রথমে লম্বা লম্বা করে ফালি ফালি করে নিই দিদি, তারপরে পিস করা হবে। ধরো ধরো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে মুখটা কাটি। বাবা বটি উল্টি পালিয়ে যাচ্ছে, মা গো। দাঁড়া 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 দাঁড়া, এটাই তো 500 হয়ে যাবে গো। টক খেতে 500, 500 বেশি, এক একটাই ফালি 500 করে। বাবারে বাবা, কি ভালো লাগছে এত বড় মাছ কাটতে। এই মাছের কাঁটা না একদম মাংসের মতো চিবি চিবি খাওয়া হয়ে যায়, নরম। হ্যাঁ খুব খেতে ভালো লাগে, বাচ্চারাও কিন্তু খেতে পারবে এই মাছ। হ্যাঁ। আর এটা খাওয়ার সময় আর কি এই যে কোষ ছেড়ে যাবে, কি সুন্দর এই যে কোষ একদম সাজানো আছে, মাংসের মতো, মাংসের মতো। মাছ কাটার জন্য কম্পিটিশন হচ্ছে, দেখো কে কত মাছ কাটতে পারে। গায়ে সব শক্তি মাছটা কাটতেই চলে গেল। এই দেখুন বন্ধুরা, মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। পারছো যা ভারী, কত মাছ, এখান থেকে 30-35 পিসের মতো আজকে রান্না করব। মাছ রান্নাতে আজকে কোনো কিন্তু গরম মশলা দেওয়া হবে না, সব গোটা মশলা দেওয়া হবে। যে গোটা হলুদ নিয়েছি বেটে নেব। সমুদ্রের মাছ তো বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু আসল স্বাদ পাওয়া যাবে। আজকে বড় মাছ রান্না হবে, তাই বড় কোড়া নিয়েছি। আজকে তো অনেক মাছ, বড় করা না বসালে হবে। এই দেখুন বন্ধুরা, হলুদ বাড়ছে, গোটা শিল কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। বড় কড়াই অনেকগুলো মাছ একসঙ্গে ভাজবো, তাই তেল একটু বেশি করেই দেব। এই যে এখান থেকে বড় বড় পিস দেখে যেগুলো রান্না করব নিয়ে নেব। আজকে সবাই 2-3 পিস করে মাছ খাবো, ওই করে বেশি করে মাছ নিয়েছি। হলুদ দাও, বাটা হলুদ, টকটক করবে একটুখানি দিলেই হলুদ, একদম ব্যাস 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 ব্যাস। লবণ, একটুখানি হলুদ বাটা দিয়েছি, পুরো মাছ একদম হলুদ টকটক করছে। এদিকে তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। বড় মাছ ভাজাও ভালো লাগবে, ভাজাটাও ভালো হয়েছে। মশলা খুব ভালো করে কষে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দেব। জল, দেখো এরকম গ্রেভিটা ঠিক আছে তো দিদি? হ্যাঁ, গরম মশলা বাটাটা জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, ওপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা বাটা। শঙ্কর মাছ রান্না তো হয়ে গেল, ঢেলে নেবো এবার। এই দেখুন, এরকম গ্রেভি আর 2 পিস মাছ থাকলে আর কিছুই লাগবে না, এমনি ভাত খাওয়া হয়ে যাবে। আজকে একবারে অর্ধেক শিল পর্যন্ত হয়ে গেছে। বেশি করে খাবে। হ্যাঁ, লাউ পাতা বাটাটা একটু জল জল দেখাচ্ছে, কোঁড়াতে দিয়ে নেড়ে নেড়ে একদম শুকনো করে নেব। লবণ, হলুদ বাটা, জল প্রায় অনেকটা শুকিয়ে এসেছে, আর একটু বাকি আছে।
লাউ পাতা বাটা গরম ভাতে দুর্দান্ত স্বাদ লাগবে। দাদু আজকে দেখো কি হয়েছে বলো তো, লাউ পাতা বাটা গরম গরম একদম, ভাত তোমার সাদা থাকবে নি আর সবুজ হয়ে যাবে। নাও লাউ পাতা বাটা দিয়ে ভাত দেখে ভাত খাওয়া যায়, হ্যাঁ এত সুন্দর লাগে। হ্যাঁ লাউ পাতা বাটা দিয়েই আগে ভাত খাবো। এই লাউ পাতা বাটা দিয়ে ভাত খেতে হেভি লাগে। সাদা থেকে পুরো সবুজ হয়ে গেছে, কলা পাতা কালার রং। যদি কি শাক ভিজছে একবার আজকে। দেখ রান্নাটা খুবই সাধারণ কিন্তু স্বাদটা অসাধারণ। লাউ পাতা ভাতটা, লাউ পাতা বাটা খুব ভালো লাগছে। ভালোই তো দেখো, সবুজ হয়ে গেছে। আমি সব খেয়ে নিয়েছি যা দিয়েছিল। লাউ পাতা দিয়ে তো খেলে, এবার মাছ দিয়ে খাও, খেয়ে বলবে তো। দাদু পুরো 10 কিলো ওজন। মনে হচ্ছে নাও গ্রেভি নাও, নাও দিদি খাও। এখনো অনেক মাছ আছে থালা ভর্তি, লাগলে সব তুলে নিবে, আমি দিয়ে বসে যাচ্ছি কেমন। অনেক বেলায় আছে। শাকটা দিয়েই তো অর্ধেক ভাত খেয়ে নিলাম, এবার মাছের এই গ্রেভিটা মাখিয়ে খাবো। গ্রেভিটার তো দারুণ স্বাদ হয়েছে গো। মাছটা কি সুন্দর কষে যাচ্ছে দেখো। সত্যি খুবই সুন্দর লাগছে। শঙ্কর মাছের একটা সুবিধে কি বলো, কাঁটা ফাটা যা আছে সব খাওয়া যাবে। কাঁটে ছাড়ি ফেলাতে হবে না, না অত ঝামেলা করতে হবে না। অসাধারণ স্বাদ, বড় শঙ্কর তো। ঝালটা খুবই সুন্দর লাগছে। এই এত বড় শঙ্কর মাছ পপি কিচেনে প্রথম কাটলাম। এই যে শঙ্কর মাছের যে কি স্বাদ একদম। শঙ্কর মাছ বলে আর মাংস আর চাইবে না, শঙ্কর মাছ দিয়ে কিনে হাড়ও ফেলাবে নি। পোল্ট্রি মুরগার থেকে তো দাম বেশি, খেতেও ভালো। বন্ধুরা যদি এরকম এত বড় শঙ্কর মাছ কিনে রান্না করে খান আর কি ভুলেই যাবে। শঙ্কর মাছ হচ্ছে আজকে আমি যেভাবে রান্না করেছি কষা কষা করে, এইভাবেই কিন্তু রান্না করতে হবে, তবেই ভালো স্বাদ পাওয়া বাটা যাবে। মশলা দিতে হবে। দাদু কত নাম্বার দিবে দিদিকে? দাদুকে দিদিকে তো নাম্বার দিতে হবে একটা ভালো দেখে। কত দিবে বলো? 110। আমার তো এক পিস মাছ প্রায় শেষ হয়েই গেল। শঙ্কর বলো। আরেক পিস চলবে? আমার সব চলবে। না নিবি খান আমার মাছটার একবারে খুব স্বাদ, বড় মাছ তো। বড় মাছ বলে এত সুন্দর স্বাদ। এত বড় শঙ্কর মাছ বাজারে সব সময় আসে না, তো শীতকালে এই প্রথম মনে হয় বাজারে এত বড় আজকে মাছ এসেছিল। এবার আসবে, শীত যত পড়বে এই মাছ তত পাওয়া যায়। শীতকালে বরফের মাছ আর গরমকালে জ্যান্ত মাছ খেতে বেশি ভালো লাগে। আজকে রান্না দুটো কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। এরকম আরো নতুন নতুন রান্নার ভিডিও পেতে পপি কিচেন উইথ ভিলেজ ফুড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বন্ধুগণ, আপনার দিকে আমি কালকেও বলেছি আজকেও বলে যাচ্ছি, পপি কিচেনের দৈনিক নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন রান্না। রান্না দেখবে আর কমেন্টে জানাবে হ্যাঁ কেমন হলো।